Hello everyone. Welcome to this amazing platform of Vani Tripura channel and EduSet classes. I am your English educator Mithu Shaha, and in this today's class I am going to discuss about a very interesting topic of your English grammar, that is parts of speech. Okay. तो पार्टस अफ स्पीच सम्पर्के आज के क्लासे किछु एक्सप्लेनेशन करब, पार्टस गुला डिसकस करब, ईच एंड एवरीथिंग फ्रम द बेसिक टू द लास्ट पॉइंट, प्रत्येक जिनिस आज के पार्टस अफ स्पीच रिलेटेड समस्त किछु डिसकस करते जाच्छि। दो दिस क्लास इज डिजाइंड फॉर क्लास सिक्स, बट लेट मी एनश्योर यू ऑल ऑफ यू वन थिंग, दैट दिस क्लास इज इक्वली इम्पोर्टेंट एंड इफेक्टिव फ्रॉम थर्ड स्टैंडर्ड टू एट स्टैंडर्ड। इवन पर स्टैंडार्डे जरा आओ क्लास देखते हो, जख ही पार्टस अफ स्पीच सम्पर्कम क्वेश्चन क्वेरि एराइज हो तुम्हारा कि करते क्लास अवश्य देखते पारो। सो इट इज इक्वेलि इम्पोर्टेंट फॉर ऑल द स्टूडेंट्स। ओके, व्हाई आई एम टेलिंग दिस थिंग, बिकॉज पार्टस अफ स्पीच इज द बेसिक थिंग ऑफ इंग्लिश ग्रामर। ओके, we all know that every topic of English grammar is equally important and interconnected with each other, interrelated with each other. Tai bolchi parts of speech jodi concept ta clear na thake amra onno je kono topic e discuss korina keno shekhane kintu amader query ba doubts theke jabe. So we have to be very much clear about the parts of speech. Well, parts of speech er ekta diagram obosshoi tumra ekhane dekhte pachho, kintu diagram ta ami pore tomader sathe explain korbo. Prothome kichu sentence amra whiteboard e likhe nebo ebong discuss kore nebo, ebong amra try korbo je parts of speech concept ta thik ki kore ashe. Okay, so let's see. First sentence here I am going to write, जे सेंटेंस टा आम्रा एखाने लिखते जाच्छी, रवींद्रनाथ टैगोर वाज ए ग्रेट पोएट। ओके, रवींद्रनाथ टैगोर वाज ए ग्रेट पोएट। Next sentence, they are playing the book is on the table. Okay, the book is on the table. আপাতত এই তিনটা সেন্টেন্সই আমি এখানে লিখছি, let's discuss. হ্যাঁ, এই তিনটা সেন্টেন্সকে আগে আমরা একটু ডিসকাস করে নেই। রবীন্দ্রনাথ ট্যাগোর, ওকে, এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা কি ইন্ডিকেট করছে এই সেন্টেন্সটাতে মধ্যে? রবীন্দ্রনাথ ট্যাগোর ওয়াজ এ গ্রেট পোয়েট, এটা হচ্ছে একটা সেন্টেন্স। তো এই সেন্টেন্সটার মধ্যে রবীন্দ্রনাথ ট্যাগোর, ইট দিস টু ওয়ার্ডস ইন্ডিকেটিং a famous poet's name. Okay, that means ei je word ta eta ki korche, naam show korche. Next dekho, they, okay, ba ei sentence tar modhe arekta word jeta ache, was, ki show korche, verb, that means past tense amake show korche, otit kal. Okay, then great, what type of poet is he? Great poet. To ei great ta মানে উনি কেমন ধরনের কবি ছিলেন, একজন মহান কবি ছিলেন। সো এই ওয়ার্ডটা কি শো করছে? হিজ স্কিল। নেক্সট, দে আর প্লেইং, ওকে, সো হিয়ার দে এটা বোঝাচ্ছে কোন একটা নাম, সাপোজ ধরো রাম, শ্যাম, যদু, মধু, অল অফ দিস বয়েজ, দে আর অল অফ দিস বয়েজ আর প্লেইং। সো এদের নামের পরিবর্তে আমি এখানে কি ইউজ করেছি? দে, মানে এই যে দে ওয়ার্ডটা কারোর নামের জায়গায় ইউজ হয়েছে। Playing, this word is indicating some kind of work, kichu action ba kaj bujhatche, ki kaj hocche, khela dhula hocche. Okay, next, the book, thik ache, ekta erokom jodi ami ekta jinish ke dhori, suppose this one, this is what, eta naam ki, book. Okay, tahole eta indicate korlo ekta jinisher naam. Okay, next, table,
সাপোজ এই যে এখানে সামনে এটা তোমাদের বাড়িতে যেখানে টেবিলে সকাল সকাল মার বকুনি খেয়ে পড়তে বসতে হয় সেটার নাম কি টেবিল, ঠিক আছে? তো এটাও একটা ম্যাটেরিয়ালের নাম জিজ্ঞেস মানে আমাদেরকে কনভে করছে। নেক্সট হচ্ছে অন। অন দিয়ে আমরা কি বুঝাচ্ছি? লোকেশন আমরা বুঝাচ্ছি। কি লোকেশন? বুকটা কোথায় আছে? টেবিলের উপরে। মানে এই যে অন ওয়ার্ডটা, দিস ইজ ইন্ডিকেটিং লোকেশন, ঠিক আছে? তাহলে আমরা এই সেন্টেন্স গুলাতে আমরা কি দেখতে পাচ্ছি? এই প্রত্যেকটা সেন্টেন্সে আমরা এটাই দেখতে পাচ্ছি যে এক একটা ওয়ার্ড এক একটা কাজ করছে। কোন একটা ওয়ার্ড কারুর নাম শো করছে, কোন ওয়ার্ড দিয়ে কিছু কাজ বোঝানো হচ্ছে, কোন ওয়ার্ড দিয়ে কারুর স্কিল বা কোয়ালিটি বোঝানো হচ্ছে, এবং কোন ওয়ার্ড দিয়ে কি বোঝানো হচ্ছে, বোঝানো হচ্ছে যে লোকেশন, সেই জিনিসগুলা কোথায় আছে, ঠিক আছে না? আবার আমরা কিছু কিছু সেন্টেন্স এমনও দেখি যেগুলা ওয়ার্ড কে কানেক্ট করে। সাপোজ আমি এখানে একটা সেন্টেন্স লিখছি, রাম অ্যান্ড রবি আর ফ্রেন্ডস, ওকে? সো রবি এই ওয়ার্ডটা কি শো করছে? রবি এই ওয়ার্ডটা শো করছে কারুর নাম। নেক্সট রাম যে ওয়ার্ডটা এটা কি শো করছে? এটাও একজনের নাম শো করছে। অ্যান্ড যে ওয়ার্ডটা এটা কি শো করছে? দিস ইজ জয়নিং দিস টু ওয়ার্ড, রাম আর রবি, এই যে দুইটা ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ডকে সে কি করছে? সে কানেক্ট করেছে, ঠিক আছে? দ্যাট মিনস এখানে আমরা আরেকটা জিনিস দেখলাম যে কোনো কোনো ওয়ার্ড আছে যেগুলা ডিফারেন্ট ওয়ার্ডকে কি করে তারা কানেক্ট করে, কানেক্ট করে একটা সিঙ্গল জিনিস, রাম এন্ড রবি। কিন্তু এখানে আমরা একটা মানে বোথ আর ফ্রেন্ডস, রাম এন্ড রবি আর ফ্রেন্ডস, এটাই বুঝান। তাহলে এই সেন্টেন্স গুলাতে বলো আমরা কি দেখতে পেলাম? এই সেন্টেন্স গুলাই যে আমি হোয়াইট বোর্ডে লিখলাম এবং তোমাদেরকে এক্সপ্লেন করলাম, প্রত্যেকটা সেন্টেন্স এর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? সেন্টেন্স কি হয়? অনেকগুলো ওয়ার্ড এর দ্বারা ফর্মেশন হয়। দ্যাট মিন্স এ সেন্টেন্স মিন্স আ গ্রুপ অফ ওয়ার্ডস, ওকে? তাহলে এই গ্রুপ অফ ওয়ার্ডস মানে এক একটা ওয়ার্ড এক একটা কাজ করছে। সিমিলারলি যেমন তোমাদের স্কুলে হেডমাস্টার স্যারের একরকম কাজ থাকে, টিচারদের কাজ আছে, স্টুডেন্টদের কাজ আছে, গ্রুপ ডির কাজ আছে, যারা সাফাই করছে তাদের কাজ আছে, পিটি স্যারের যারা স্পোর্টস রিলেটেড ব্যাপার দেখে, কালচারাল টিচার থাকে, মানে এক একজন এক এক রকম কাজ করছে। কিন্তু সবাই কোথায় কাজ করছে? সবাই কিন্তু স্কুলে কাজ করছে, ঠিক আছে? টু গাইড ইউ, টু মেক ইউ আ বেটার সিটিজেন ফর দ্য আপকামিং ফিউচার, ঠিক আছে না? সিমিলারলি এই পার্টস মানে একটা সেন্টেন্সে আমরা এটাই দেখতে পেলাম যে অনেকগুলো ওয়ার্ড, আর প্রত্যেকটা ওয়ার্ডের কাজ হচ্ছে এক এক রকম, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু একই কাজ করছে না, ঠিক আছে না? তাই তো আমরা দেখলাম। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করলাম বা এই ক্লাসটা ডিজাইন করলাম, পার্টস অফ স্পিচ, চলো পার্টস অফ স্পিচ এই টাইটেলটাকে আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, ঠিক আছে? আজকে আমাদের যে টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ, ওকে? তো পার্টস অফ স্পিচ, এখানে পার্টস বলতে কি বোঝানো হচ্ছে? পার্টস অফ স্পিচ যে প্রায় আমরা শুনি ইংলিশ গ্রামার খুললেই প্রথম চ্যাপ্টারটাই চলে আসে পার্টস অফ স্পিচ, সে পার্টস মানে কি? পার্টস মানে হচ্ছে ওয়ার্ডস, ওকে? আর স্পিচ মানে কি হচ্ছে বলতো? স্পিচ মানে হচ্ছে সেন্টেন্স। আই হোপ ক্লিয়ার। তো পার্টস অফ স্পিচ আমরা যে টপিক নিয়ে আজকে ডিসকাস করছি সেটা হচ্ছে কি, পার্টস মানে ওয়ার্ডস আর স্পিচ মানে হচ্ছে আমার সেন্টেন্স, মানে সেন্টেন্সে ইউজ করা বিভিন্ন ওয়ার্ড গুলাই হচ্ছে আমার পার্টস অফ স্পিচ। এখানে একটা কথা বলে রাখি, সবাই আশা করি তোমরা পেন পেপার নিয়ে বসেছো এবং ইম্পর্টেন্ট ইভেন আজকে প্রত্যেকটা লেকচারে প্রত্যেকটা সেন্টেন্সে আমি বলবো খুবই ইম্পর্টেন্ট, প্লিজ নোট ডাউন। সো ওয়েন আফটার দিস ক্লাস অলসো ইফ এনি কোয়েশ্চেন অর কোয়েরি অ্যারাইজ
while discussing or while understanding parts of speech. So you can see that notes and you can clear all your doubts. ঠিক আছে? তাহলে নোট ডাউন কিন্তু পাশাপাশি করতে নেবে. তো পার্টস অফ স্পিচ হচ্ছে ওয়ার্ডস দ্যাট আর দ্যাট মিন্স সামটাইমস নট অল দ্য টাইম. এই যে সকাল থেকে রাত্র অব্দি আমরা কত কথাই বলি না টু এক্সপ্রেস আওয়ার ফিলিংস, আওয়ার হ্যাপি ফিলিংস, আওয়ার গুড মুড, আওয়ার হোয়াট আই ওয়ান্ট, হোয়াট উই উইশ, প্রেয়ার, অ্যাঙ্গারনেস, সো মেনি থিংস. ওকে, দ্যাট মিন্স টু এক্সপ্রেস আওয়ার ফিলিংস. হাউ উই আর এক্সপ্রেসিং আওয়ার ফিলিংস অর ইমোশন? অবভিয়াসলি ইন এ ফর্ম অফ এ সেন্টেন্স, সেন্টেন্সের আকারে, বাক্যের আকারে আমরা আমাদের মনের অবস্থা বা ভাব প্রকাশ করি. এবং সেই যে সেন্টেন্সের মধ্যে, সেই সেন্টেন্সের মধ্যে যে ওয়ার্ড গুলা, এভরি ওয়ার্ড, ইচ ওয়ার্ড প্লেইং আ ডিফারেন্ট রোল, আ ডিফারেন্ট জব. অ্যান্ড দিস ওয়ার্ডস ইন এস কনসার্নিং সেন্টেন্স আর কল পার্টস অফ স্পিচ. মানে আমি আমার মনের ভাব প্রকাশ করার জন্য যে সেন্টেন্স গুলার আকারে আমার মনের ভাব প্রকাশ করছি, এবং সেই সেন্টেন্সের মধ্যে যে ওয়ার্ড গুলা ইউজ হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ড একটা আলাদা আলাদা কাজ আছে, একটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে. তো সেইভাবে কিন্তু পার্টস অফ স্পিচ এই কনসেপ্ট. আই হোপ ডেফিনেশনের ব্যাপারে বা পার্টস অফ স্পিচ জিনিসটা কি এই ব্যাপারে তোমাদের যে বেসিক কনসেপ্টটা, দ্যাট ওয়ান ইজ ক্লিয়ার. তো পার্টস অফ স্পিচ সম্পর্কে যেহেতু আইডিয়া আমাদের ক্লিয়ার হয়ে গেছে, নাও উই আর গোয়িং টু সুইচ অন টু দ্য ক্লাসিফিকেশন অফ পার্টস অফ স্পিচ. আমরা পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশনের দিকে চলে যাচ্ছি, তাই আমি একটা ডায়াগ্রাম আঁকার চেষ্টা করেছি. ঠিক আছে, পার্টস অফ স্পিচ দেখো, উই অল নো পার্টস অফ স্পিচ হ্যাজ 8 divisions. What are they? Noun, then pronoun, then verb, adjective, adverb, preposition, conjunction, interjection. Okay, 8 parts. That means parts of speech divided into these 8 parts. Okay, সেগুলার স্পেলিং কিন্তু খুব ভালো করে শিখে নিতে হবে. যেরকম অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, কনজাংশন, একটু বড় ওয়ার্ড স্পেলিং গুলো একটুটা কিন্তু শিখে নিলে সবকিছু ইজি. তাহলে পার্টস অফ স্পিচ আমরা এই 8 ডিভিশন বেসিক্যালি প্রথম দিকে দেখলাম. ওয়েল, নাউন মানে কি? নাউন মিন্স নেম অফ এনিথিং, যে কোনো কিছু. এই যে ছোট বোকা বাক্সটা যেটার মধ্যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এটার নাম কি? টিভি. তাহলে এটাও কিন্তু নাউন. ঠিক আছে, এই যে পেপারটা দেখাচ্ছি এটাও কিন্তু নাউন. ঠিক আছে, নেক্সট হচ্ছে প্রোনাউন. প্রোনাউন মানে কি? ইন দ্য প্লেস অফ নাউন দ্য ওয়ার্ড উইচ উই ইউজ ইজ কল্ড প্রোনাউন. মানে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটা আমি ইউজ করব সেটা হচ্ছে প্রোনাউন. নেক্সট হচ্ছে ভার্ব. ভার্ব মানে কি? যে কোনো অ্যাকশন বা কাজ. অ্যাডজেক্টিভ মিন্স দ্যাট কোয়ালিফাইজ দ্য নাউন. অ্যাডভার্ব that qualifies the verb. Preposition hocche shei word gula je gula sentence er modhe baki word er shonge ekta connection ba location bolo ba relation create kore. Conjunction hocche connecting word that join two words or sometimes two different sentences and form a single sentence. Next hocche interjection. Interjection means that kind of sudden feeling. Such kind of word that expresses sudden feeling. So, ekhane amra dekhe nilam the different kinds of parts of speech. Parts of speech er 8 division dekhe nilam. Ebar poroborti porje amra ki dekhbo, prottekta division niye amra alada kore discuss korbo. To prothom je division ta amader parts of speech er ashe seta ki boloto? Yes, obviously noun. Cholo ebar noun niye amra first je division ta seta niye amra discuss korbo. Noun. Noun মানে কি? Noun means name of anything. That name can be place name, people's name, country name, state name, anything. ঠিক আছে, তাহলে noun মানে কি? Noun means name of anything. So you can write down. Now, অ্যাবাউট নাউন যেহেতু আমরা জেনে গেছি, ডেফিনেশনটা যেহেতু জেনে গেছি, নাও উই আর মুভিং টুয়ার্ডস দ্য ক্লাসিফিকেশন অফ নাউন. নাউন ক্যান বি ক্লাসিফাইড ইন টু ইন ওয়ান ওয়ে নাউন ক্যান বি ক্লাসিফাইড ইন টু 5 ডিভিশন. মানে একভাবে আমরা নাউনকে যখন ডিভাইড করি তার 5 ভাগ চলে আসে. কি কি? চলো দেখে নিই. প্রথম যে ডিভিশনটা আমাদের আসছে সেটা হচ্ছে
proper noun. Proper noun. Okay. Next hoche common noun. এখানেও কিন্তু তোমাদের স্পেলিংগুলা শেখার একটা পার্ট রয়ে গেছে, স্পেলিংগুলা কিন্তু খুব ভালো করে শিখে নেবে। কমন নাউন, দেন কালেকটিভ নাউন, ওকে কালেকটিভ নাউন, আফটার দ্যাট ম্যাটেরিয়াল নাউন, material noun, then abstract noun. Okay. তাহলে আমরা এখানে পাঁচটা ডিভিশন দেখলাম নাউনের। নাউন মানে নেম অফ এনিথিং, আমি বারবার রিপিট করছি যেন তোমাদের একদম এই ক্লাসের মধ্যে মুখস্থ হয়ে যায়। ওকে, সো যে নাউনের আমরা ক্লাসিফিকেশন দেখাচ্ছি, ফার্স্টটা হচ্ছে প্রপার নাউন, ওকে, দেন কমন নাউন, কালেকটিভ নাউন, ম্যাটেরিয়াল নাউন অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট নাউন। ক্লিয়ার? তাহলে নাউনকে আমরা প্রথম দিকে কয়টা ভাগে ভাগ করছি? আমরা ভাগ করছি পাঁচটা ভাগে, ঠিক আছে? এবার প্রত্যেকটার আমরা আলাদা করে প্রপার নাউন বলতে কি বুঝি কিছু এক্সাম্পল দিয়ে আমরা আজকে নেক্সট আমরা আরো একটু এই এক্সপ্লেনেশনের পার্টটা এগিয়ে নিয়ে যাব। এবং তার জন্য আই উড লাইক টু রিকোয়েস্ট ফর দ্য ফার্স্ট স্লাইড অফ টুডেস ক্লাস, যেখানে আমরা দেখে নেব প্রপার নাউন মানে কি বোঝাচ্ছে। ইয়েস, হিয়ার ইট ইজ, আমরা পেয়ে গেছি। অ্যান্ড আই হোপ তোমরা কিন্তু সবাই নোট ডাউন করবে ডেফিনেটলি হোয়াট ইজ প্রপার নাউন অ্যাকচুয়ালি। In the very beginning, we all know noun means name of anything. Well, proper noun means the names of a particular persons. Mane, kuno ekta bishesh, nirdishto kuno byaktir naam, places, mane kuno jaygar naam, or things, mane kuno jinishpotrer naam. Tahole proper noun amra bujhchi ki, proper noun bolte nirdishto byakti, nirdishto bostu ba nirdishto jaygar naam ke amra ki bolchi, amra proper noun bhabchi. They begin with a capital letter. Whenever in the beginning of a sentence or in the middle or at the end of any sentence, whenever we use proper noun, it should be with capital letter. Mane, it should start with capital letter. Okay. Next, generally do not have a determiner and the before. That means whenever we use proper noun, we are not going to use a and the in the beginning of a proper noun. মানে প্রপার নাউনের শুরুতে আমরা কোন ধরনের ডিটারমাইনার ইউজ করব না। প্রপার নাউন যেখানেই সেন্টেন্সের যেখানেই ইউজ করা হবে সেটা আরম্ভ হবে কি দিয়ে? ক্যাপিটাল লেটার। তো এখানে আমরা প্রপার নাউন বুঝে নিলাম। লেটস সি দ্য এক্সাম্পলস। নেম অফ এ পার্টিকুলার পার্সন, কোন বিশেষ ব্যক্তির নাম, যেমন রামমোহন, বিদ্যাসাগর, রামকৃষ্ণ, নেতাজি এটসেট্রা। নেম অফ প্লেস, কোন জায়গার নাম, মানে নির্দিষ্ট জায়গার নাম, লাইক কলকাতা, দিল্লি, লন্ডন, চায়না এটসেট্রা। নেম অফ কান্ট্রি অর স্টেট, আসাম, বিহার, ইন্ডিয়া, জাপান এটসেট্রা। নেম অফ ন্যাচুরাল অবজেক্ট, মানে প্রাকৃতিক বস্তু, লাইক দ্য গঙ্গা, দ্য সান, দ্য আর্থ এটসেট্রা। নেম অফ ডেজ অ্যান্ড মান্থস, সানডে, মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে, লাইক মান্থস অলসো, জানুয়ারি, ফেব্রুয়ারি, অল আর প্রপার নাউন। Name of diseases like jaundice, malaria, dengue, so many, TB, cancer, each and everything are proper noun. Thank you for this slide. So, ekhane amra ki dekhe nilam? Amra proper noun ki? Proper noun e definition with some examples dekhe nilam. Word specially. Achha, cholo dekhe nei na amra kichu sentence likhe, shetar modhye proper noun kibhabe use hocche, dekhe newa jak. Vidya Sagar was a great person. বিদ্যাসাগর একজন খুব মহান ব্যক্তি ছিলেন। তো এখানে দেখো বিদ্যাসাগর, দিস নেম ইজ ফিক্সড, একজন পার্টিকুলার ব্যক্তির নাম বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সো দিস ইজ কল হোয়াট কাইন্ড অফ নাউন? প্রপার নাউন। এটা কোন ধরনের নাউন হবে? এটা হবে কিন্তু প্রপার নাউন। নেক্সট দেখো, আমি যদি বলি I can play
গিটার, ওকে? এটা কিন্তু একটা পার্টিকুলার ইনস্ট্রুমেন্টের নাম, একটা নির্দিষ্ট ইনস্ট্রুমেন্টের নাম। তো এখানে গিটারটা কি হবে? প্রপার নাম। ওকে, আই হোপ ইউ আন্ডারস্টুড। সো এখন আমরা নেক্সট চলে যাব, কমন নাউন দেখে নেব, পরবর্তী যে নাউনটা আছে। ফর দ্যাট আই উড লাইক টু রিকোয়েস্ট ফর দ্য নেক্সট স্লাইড। নেক্সট স্লাইডে আমরা দেখে নেব কমন নাউন মানেটা কি। ওয়েল, কমন নাউন কি হচ্ছে? দেখো, যেখানে আমরা প্রপার নাউনে দেখেছি নির্দিষ্ট কোনো নাম হবে, কমন নাউন কিন্তু এখানে, এখানেও নাম, কিন্তু দ্য নেম গিভেন ইন কমন টু অল দ্য পিপল থিংস এটসেট্রা অব দ্য সেম ক্লাস, মানে যে কোনো জাতির বা যে কোনো জনগোষ্ঠীর মধ্যে যে সবাই একটা মানে কমন সাধারণ যে নামকরণ হয় সেটাই কিন্তু কমন নাউন। অর কাইন্ড মে বি ক্লাসিফাইড অ্যাজ কমন। এক্সাম্পল, ম্যান, বয়, রিভার, স্কাই, ক্যাট, বুক, ট্রি, ফ্লাওয়ার, সিটি। দেখো, বয় বলতে কিন্তু আমরা যে কোনো বয়ই বলতে পারি, ঠিক আছে না? আমার পাশের বাড়ির যে ছেলেটা সেটাও হতে পারে, তোমার পাশের বাড়ির ছেলেটাও হতে পারে। তো এখানে কমনলি, কাউকে আমি নির্দিষ্ট করে বলছি না, তাহলে কমন নাউন, বুঝতে পারছো? যেখানে নির্দিষ্ট করে কিছু বলা হয় না, কমনলি ভাবে কোনো কিছু ইন্ডিকেট করা হয়। থ্যাংক ইউ। তো চলো, কমন নাউনের এই ডেফিনেশন এবং এক্সাম্পল দেখার পরে আমরা কিছু সেন্টেন্স ফর্ম করার চেষ্টা করছি, যেখানে আমরা কমন নাউনকে আরেকটু ইলাবোরেট ভাবে ডিসকাস করার চেষ্টা করে নেব। ওকে, সাপোজ কাউ গিভস আস মিল্ক, নেক্সট ম্যান ইজ মর্টাল, ওকে, লেটস সি দিস থিংস। কাউ গিভস আস মিল্ক, এখানে কাউ বলতে, আচ্ছা যে কোনো পার্টিকুলার কাউকে কি আমি ইন্ডিকেট করতে পারবো? গরু মানেই তো দুধ দেবে, ঠিক আছে? প্রত্যেকটা গরুই দুধ দেবে। সো হিয়ার আমি এটা এখানে কাউ বলতে যে কোনো একটা কাউর নাম বলছি না, কিন্তু আমি পুরো গ্রুপটাকে ইন্ডিকেট করছি। সো দিস কাউ ইজ এ কমন নাউন। এই নাউনটা কি? এই নাউনটা হচ্ছে কমন নাউন। নেক্সট, ম্যান ইজ মর্টাল, মানুষ মরণশীল। এখানে ম্যান বলতে সমস্ত মানব জাতিকে বোঝানো হচ্ছে, আই এম ইন্ডিকেটিং দ্য হোল হিউম্যান রেস। সো দিস ম্যান ইজ রিগার্ডেড অ্যাজ দ্য কমন নাউন। ক্লিয়ার, আই হোপ? সো আমরা দুইটা ক্লাসিফিকেশন দেখে নিলাম নাউনের, কি কি বলতো? প্রপার নাউন এবং কমন নাউন। ওকে, নেক্সট আমরা দেখব আরেকটা পার্ট, দ্য থার্ড ক্লাসিফিকেশন অফ নাউন অ্যান্ড হাউ, ডেফিনেটলি উইথ দ্য হেল্প অফ দ্য নেক্সট স্লাইড, প্লিজ। তো নেক্সট আমাদের যে ক্লাসিফিকেশন আসলো সেটা হচ্ছে কি বলতো? ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? নামটা শোনার সাথে সাথে কিন্তু অটোমেটিক আমার মনের মধ্যে চলে আসছে যেটা কি হবে বা কি হতে যাচ্ছে। ওকে, ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল শব্দটা মানে কি? পদার্থ, ঠিক আছে না? তো দিস নাউন্স ডিনোট নেমস অফ ম্যাটার, কোন পদার্থের নাম, অর সাবস্টেন্স, আউট অফ উইচ থিংস আর মেড, যেগুলা দিয়ে জিনিস তৈরি হবে, এমন পদার্থ বা ধাতু যেগুলা দিয়ে জিনিসপত্র তৈরি হবে, লাইক গোল্ড, গ্লাস, কোল, রাইস, হুইট, আয়রন, মিল্ক। দেখো, প্রত্যেকটা জিনিস দিয়ে কিছু না কিছু তৈরি হচ্ছে, ঠিক আছে? গোল্ড দিয়ে আমরা বিভিন্ন রকমের জুয়েলারি, গ্লাস দিয়ে উইন্ডোজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কোল দিয়ে পেট্রোল হচ্ছে, রাইস আমরা খাচ্ছি, ভাত, মুড়ি, চিড়া বলো, সমস্ত কিছু হচ্ছে, হুইট দিয়ে রুটি হচ্ছে, ঠিক আছে? আয়রন দিয়ে, লোহা দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র হচ্ছে, মিল্ক দিয়ে আমরা অনেক কিছু তৈরি করতে পারছি, লাইক বাটার, কার্ড, সো মেনি থিংস। সো যে জিনিসগুলা দিয়ে কোনো জিনিসপত্র তৈরি হয়, দ্যাট কাইন্ড অফ নাউন্স আর কল্ড হোয়াট? ম্যাটেরিয়াল নাউন্স। থ্যাংক ইউ। সো আই হোপ তোমরা সমস্ত কিছু কিন্তু নোট ডাউন করছো, বারবার বলছি এজন্য কোনো কিছু যেন ছুটে না যায়। ওকে, সো ম্যাটেরিয়ালস নাউনের কিছু এক্সাম্পল আমরা এখানে দেখে নেওয়ার চেষ্টা করব। সাপোজ দিস নেকলেস ইজ মেড অফ গোল্ড, ওকে, দিস নেকলেস ইজ মেড অফ গোল্ড। নেক্সট, মিল্ক ইজ গুড
for health. Okay. So देखो এখানে যে আমরা এক্সাম্পলটা পুট করলাম দিস নেকলেস ইজ মেড অফ গোল্ড নেকলেস কি দিয়ে তৈরি হচ্ছে গোল্ড দিয়ে সো দিস গোল্ড ইজ হোয়াট কাইন্ড অফ নাউন ম্যাটেরিয়াল নাউন কারণ এই গোল্ড যে মেটালটা সেটা দিয়ে কি তৈরি হচ্ছে নেকলেস নেক্সট হচ্ছে মিল্ক ইজ গুড ফর হেলথ আমাদের হেলথের জন্য কি দরকার মিল্ক দরকার সো দিস টু এক্সাম্পলস নাউন এগুলো নাম বলছে বাট হোয়াট কাইন্ড অফ নাউন অবভিয়াসলি ম্যাটেরিয়াল নাউন ওকে সো নেক্সট আমরা নেক্সট স্লাইড দেখে নেব নেক্সট আমাদের ক্লাসিফিকেশন কি আসছে নাউনের আই হোপ কালেকটিভ নাউন আমরা দেখতে যাচ্ছি নেক্সট স্লাইড প্লিজ ইয়েস হিয়ার ইট ইজ নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি কালেকটিভ নাউন চলে এসছে কালেকটিভ নাউনকে আমরা গ্রুপ নাউন্সও বলে থাকি নাউন উইচ ইজ এ নেম অফ এ নাম্বার অফ পার্সনস অর থিংস টুগেদার এজ এ হোল ইজ এ কালেকটিভ অর গ্রুপ নাউন মানে কোন কিছু গ্রুপের নামকে আমরা মানে অনেক কিছু জিনিস একসাথে আছে সেটা গ্রুপ হলো গ্রুপের নামটা আমরা কিভাবে দিলাম কালেকটিভ নাউন দিয়ে ওকে এক্সাম্পল আর্মি জুরি ক্লাস গ্রুপ ফ্যামিলি টিম ক্রাউড এটসেট্রা থ্যাংক ইউ ফর দিস স্লাইড আমরা নেক্সট চলে যাব এক্সাম্পল দিয়ে আমরা কিছু আরো ডিটেলস ভাবে বোঝানোর চেষ্টা করব কালেকটিভ নাউনটা কিরকম ভাবে হচ্ছে সাপোজ উই স্টাডি ইন ক্লাস সিক্স আমরা কোন ক্লাসে পড়ছি আমরা সিক্সে পড়ছি ওকে নেক্সট Zuri consider the victim as an innocent. Okay, Zuri. তো দেখো ক্লাস মানে কি বোঝাচ্ছে ক্লাস মানে যেখানে অনেক ছাত্র ছাত্রী পড়াশোনা করবে দ্যাট মিন্স একটা গ্রুপ তো সেই ক্লাসে যেখানে আ নাম্বার অফ গার্লস এন্ড বয়েজ আর স্টাডিং দ্যাট গ্রুপ ইজ কল্ড হোয়াট ক্লাস ওকে সো দিস ইজ কালেকটিভ নাউন নেক্সট জুরি জুরি মিন্স আ গ্রুপ অফ জাজেস আ প্যানেল অফ জাজেস এ প্যানেল অফ জাজেস দ্যাট মিন্স লট মানে মোর দেন ওয়ান জাজ ইজ দেয়ার ওকে দিস জুরি কনসিডার দ্য ভিকটিম এজ এন ইনোসেন্ট সো দিস জুরি ইজ কল্ড কালেকটিভ নাউন ওকে আই হোপ ইট ইজ ক্লিয়ার নেক্সট আমরা লাস্ট ক্লাসিফিকেশনের দিকে চলে যাব অ্যাবস্ট্রাক্ট নাউন নেক্সট স্লাইড প্লিজ নেক্সট স্লাইডে আমরা দেখে নেব অ্যাবস্ট্রাক্ট নাউন ইয়েস হিয়ার ইট ইজ অ্যাবস্ট্রাক্ট নাউন মিন্স ওয়াজ এ নাউন উইচ ইজ দ্য নেম অফ এ কোয়ালিটি অ্যাকশন অর স্টেট ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য থিং টু হুইচ ইট বিলংস ইজ কল এন অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কোন গুণের বা কোনো অবস্থার নাম বা কোনো কাজের নাম সেটা হবে কি অ্যাবস্ট্রাক্ট নাউন কোয়ালিটির কি কি নাম চলে আসছে দেখো কারেজ মানে সাহসিকতা ব্রেভারি উইজডম অনেস্টি সততা ঠিক আছে অ্যাকশন হেল্প অ্যাডভাইস ওয়ার্ক মুভমেন্ট এটসেট্রা স্টেট বয়হুড মানে বাল্য অবস্থা ইউথ স্লেভারি দাসত্ব গ্রোথ পোভার্টি দারিদ্রতা এগুলো হচ্ছে আমাদের কি অ্যাবস্ট্রাক্ট নাউন থ্যাংক ইউ ফর দিস স্লাইড তো নেক্সট আমরা কিছু এই যে স্লাইডটা দেখে নিলাম ডেফিনেশন এবং এক্সাম্পল এবার আমরা সেন্টেন্সে ফর্ম করে সেই এক্সাম্পল গুলো আরেকটু ক্লিয়ার করে দেখে নেওয়ার চেষ্টা করব অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি ওকে অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি তো এখানে যে গুণটার কথা বলা হয়েছে সেটা কি সেটা হচ্ছে অনেস্টি ওকে সো এটা কি ধরনের নাউন এটা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন অনেস্টি অ্যাবস্ট্রাক্ট নাউন ইজ অ্যাকচুয়ালি সাচ কাইন্ড অফ নাউন উইচ উই ক্যান নট টাচ বাট উই ক্যান ফিল অনলি যেগুলোকে আমরা টাচ করতে পারবো না শুধুমাত্র আমরা ফিল করতে পারবো ওকে সো হিয়ার ইট ইজ আওয়ার ফাইভ ক্লাসিফিকেশন অফ নাউন ঠিক আছে আমি তোমাদের ডেফিনেশন ডিসকাস করলাম পাশাপাশি ওয়ার্ড ইনক্লুডিং সেগুলোকে সেন্টেন্সে ফর্ম করলে কিরকম আসবে সেটাও দেখালাম তো নাউনকে আমরা এভাবে যেরকম ক্লাসিফাই করতে পারি লাইক প্রপার কমন কালেকটিভ অ্যাবস্ট্রাক্ট ম্যাটেরিয়াল নাউন ক্যান বি ক্লাসিফাইড ইন্টু আনাদার ওয়ে আরেকটা ভাবে আমরা সেই নাউনটাকে ক্লাসিফাই করতে পারি ইন্টারেস্টেড চলো আমরা সেটাই দেখে নিই ওকে কিন্তু সেটা আমরা করবো আজকে
এই হোয়াইট বোর্ডে এবং ডেফিনেশন বা এক্সপ্লেনেশনটা আমরা স্লাইডের মাধ্যমে করে নেব, ঠিক আছে? নাউন, নাউন ক্যান বি ক্লাসিফাইড ইনটু মোর টু পার্টস। হোয়াট আর দে? কাউন্টেবল, কাউন্টেবল নাউন, নেক্সট হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। দেখো আমরা যদি টার্মটাকে একটু খেয়াল করি, টার্মটার মধ্যে কিন্তু তার যে ডেফিনেশনটা সেটা চলে আসছে, কাউন্টেবল মিন্স হোয়াট, which we can count, আমরা যে গুনতে পারবো। How many stick is there in my hand? আমার হাতে কিন্তু একটাই স্টিক আছে, ঠিক আছে না? I can count. Uncountable noun, which we cannot count. আমার মাথায় কয়টা চুল আছে? Well, I can't count that one. So that will be uncountable noun. Okay, তো the noun which can be count is called countable noun. The nouns which are cannot be count, uncountable, that is called uncountable noun. Uncountable and countable noun এর কিছু এক্সাম্পল চলো দেখে নেই স্লাইডের মাধ্যমে, সো দ্যাট উই ক্যান আন্ডারস্ট্যান্ড মোর ইলাবোরেটলি অ্যাবাউট দিস টু কাইন্ডস। ফার্স্ট অফ অল কাউন্টেবল নাউন্স আসছে, কি আসছে? উই ইউজ কাউন্টেবল নাউন্স ফর থিংস হুইচ উই ক্যান কাউন্ট। কাউন্টেবল মানে কি? আমি শুরুতেই বলেছি যেটা আমরা কাউন্ট করতে পারবো। ওকে, সো হোয়াট আর দ্য ক্যারেক্টারিস্টিক ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক ফিচার্স রিগার্ডিং দিস কাউন্টেবল নাউন্স? Countable noun can be used as singular or plural. মানে আমি countable noun কে singular ও form use করতে পারি, plural. Plural means more than one. Okay. Next feature, when countable noun is used as singular, we need to use a and the, my before noun. মানে ধরো আমি countable noun কে singular form এ use করতে যাচ্ছি, তখন কিন্তু আমাকে এই countable noun এর আগে, মানে নাউনটার আগে, either a neither and the my এইগুলো আমাকে পুট আপ করতে হবে বা লাগাতে হবে। থার্ড ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক ফিচার ইজ ডিটারমাইনার ইজ নট ইউজড এট দ্য টাইম অফ প্লুরাল কাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন নাউনের সিঙ্গুলার ফর্মও হয় প্লুরাল ফর্মও হয়, কিন্তু সিঙ্গুলার যখন করব তখন তার আগে আমরা ডিটারমাইনার ইউজ করব, কিন্তু যখন কাউন্টেবল নাউনটা প্লুরাল ফর্ম হিসেবে কোন সেন্টেন্সে বসবে দেন উই আর নট গোয়িং টু ইউজ এনি কাইন্ড অফ ডিটারমাইনার। ক্লিয়ার? এই জিনিসটাকে আরেকটু ভালোভাবে আমরা ইলাবোরেট করার চেষ্টা করছি উইথ সাম এক্সাম্পলস। ইন দ্য বিলো সাইড দেয়ার ইজ সাম এক্সাম্পলস, ফোর সেন্টেন্সেস গিভেন, লেটস ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দিস কনসেপ্ট। ওকে, আই ইট অ্যান অ্যাপল এভরি ডে, আমি প্রত্যেকদিন কি করি? একটা অ্যাপেল খাই, ঠিক? দেখো অ্যাপেল, দিস ইজ নাউন, অ্যাপেল ক্যান বি কাউন্টেবল অ্যান্ড অ্যাজ ইট ইজ সিঙ্গুলার কাউন্টেবল নাউন, দেখো তার আগে কিন্তু বসেছে এন, আমি আন্ডারলাইন করেছি, আই হোপ তোমরা বুঝতে পারছো। নেক্সট সেন্টেন্স দেখো, দিজ আর অ্যাপেলস, এগুলো হচ্ছে অ্যাপেল। হিয়ার অ্যাপেল কনভার্টেড ইন্টু প্লুরাল ফর্ম, অ্যাপেল অ্যাপেলস হয়েছে, মানে কি? বহুবচন হয়েছে, মোর দেন ওয়ান। আর ঠিক দেখো এখানে যখন কাউন্টেবল নাউনটা প্লুরাল ফর্ম হিসেবে ইউজ হয়েছে তার আগে কিন্তু আমি ডিটারমাইনার ইউজ করিনি। নেক্সট থার্ড নাম্বার এক্সাম্পল, দিস ইজ মাই হ্যাট, এটা আমার হ্যাট। দেখো হ্যাট এখানে সিঙ্গুলার কাউন্টেবল নাউন, সো বিফোর দ্যাট আমি ডিটারমাইনার মাই ইউজ করেছি। ফোর্থ নাম্বার সেন্টেন্সটা দেখো, হ্যাটস প্রিভেন্ট হিট, আমরা টুপি পরলে কি হয়, গরম লাগবে? অবশ্যই না, ইট ক্যান প্রোটেক্ট আস ফ্রম হিট। তো দেখো হেডস এখানে প্লুরাল কাউন্টেবল নাউন, তাই এর আগে কোন ডিটারমাইনার ইউজ হয়নি। থ্যাংক ইউ ফর দিস স্লাইড। তো এখানে আমরা কাউন্টেবল নাউন ডিসকাস করলাম উইথ ডেফিনেশন, এক্সাম্পলস অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট সাম কাইন্ড অফ ইন্টারেস্টিং ক্যারেক্টারিস্টিক ফিচার্স অফ কাউন্টেবল নাউন। নেক্সট স্লাইডে আমরা দেখে নেব আনকাউন্টেবল নাউন উইথ সাম ইম্পর্টেন্ট ফিচার্স অফ দ্যাট পার্টিকুলার থিং। লেটস সি দ্য নেক্সট স্লাইড প্লিজ। Uncountable noun মানে কি? Noun sometimes refer to qualities, substances and topics which cannot be counted. যেগুলোকে count করা যাচ্ছে না। In some cases we can measure or weigh them. কোনো কোনো ক্ষেত্রে এই নাউনগুলোকে আমরা কি করতে পারি? আমরা জাস্ট মাপতে পারি, ওজন করতে পারি, বাট cannot count them, কিন্তু গুনতে পারি না। These nouns are called uncountable noun. Suppose we eat rice every day. আমরা প্রত্যেকদিন রাইস কে তুমি কি কাউন্ট করতে পারো? অবশ্যই না, বাট উই ক্যান
weight them. আমরা measure করতে পারি কতটুকু পরিমাণ চাল. He drinks enough water. কতটুকু এখানে measure করা আছে enough যথেষ্ট পরিমাণ water. কিন্তু count করতে পারছি না. Listen, can you hear music? Music কে কি তুমি count করতে পারবে? Obviously not. তো এগুলা কি হচ্ছে? Uncountable nouns. Thank you for this slide. তো এই দুইটা স্লাইডের মাধ্যমে আমরা কি দেখে নিলাম? Countable nouns and uncountable nouns with very important features. Okay. এবার লাস্ট যে স্লাইডটা দেখাবো সেটার মধ্যে দেখানো হবে আনকাউন্টেবল ফিচার্স এর কিছু টুইস্টিং কিছু ফিচার্স আমরা ফলো করব. দ্য লাস্ট স্লাইড অফ টুডেজ ক্লাস আনকাউন্টেবল নাউন সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ফিচার্স আমরা তুলে ধরার চেষ্টা করছি. সো লেটস সি. নর্মালি আমরা কি দেখি, নেক্সট স্লাইড প্লিজ, যেখানে আনকাউন্টেবল নাউন আমরা দেখে নেব. আনকাউন্টেবল নাউনে আমরা ডেফিনেশন এবং এক্সাম্পল অলরেডি দেখিয়েছি, এবার কিছু এক্সেপশনাল কেস দেখতে যাচ্ছি. নেক্সট স্লাইড প্লিজ. আনকাউন্টেবল নাউন নর্মালি আমরা কি বুঝতে চাইছি, আনকাউন্টেবল নাউন অলসো কল্ড এজ মাস নাউন্স. আনকাউন্টেবল নামের নাউনের যে আরেকটা নামকরণ কি, মাস নাউন্স. আরেকটা ফিচার কি, জেনারেলি প্রপার নাউন, ম্যাটেরিয়াল নাউন্স, কালেকটিভ নাউন্স, অ্যাবস্ট্রাক্ট নাউন্স আর আনকাউন্টেবল হয়। নর্মালি কমন নাউনটাকে আমরা কাউন্টেবল নাউন বলে জানি, বাদ বাকি সব কটা নাউন বাকি যে চারটা নাউন থেকে যায় আনকাউন্টেবল নাউন. বাট ওয়েন প্রপার নাউন, কালেকটিভ নাউন অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট নাউন আর ইউজ এস কমন নাউন, দে বিকাম কাউন্টেবল নাউন্স. মানে কি, আমরা শুরুতে দেখতে পাচ্ছি কি কমন নাউন্সকে কাউন্টেবল নাউন ধরা হচ্ছে আর বাদ বাকি যে চারটা চারটা নাউন আছে দ্যাট ফোর নাউন্স আর কনসিডার এজ এ আনকাউন্টেবল নাউন. বাট ফ্রম দ্যাম লাইক প্রপার নাউন, কালেকটিভ নাউন অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট নাউন ওয়েন দে আর ইউজিং অ্যাজ এ কমন নাউন, যখন কোন সেন্টেন্সে কোন প্রপার বা কালেকটিভ বা অ্যাবস্ট্রাক্ট নাউন কমন নাউন হিসাবে ইউজ হচ্ছে তখন সেটাকে কাউন্টেবল নাউন হিসাবে আমরা ধরে নিচ্ছি. এক্সাম্পল, দেয়ার ইজ এ হেয়ার ইন মাই সোপ, এখানে কমন হিসাবে ইউজ হয়েছে. তো এখানে যে হেয়ার, যদিও হেয়ার একটা কাউন্টেবল আনকাউন্টেবল নাউন, কিন্তু যেহেতু হেয়ার এখানে কিভাবে ইউজ হয়েছে, কমন নাউন হিসাবে ইউজ হয়েছে, তাই সেটাকে আমরা কনসিডার করছি অ্যাজ এ কাউন্টেবল নাউন. She is combing her long hair. She tar chul comb korche. Here hair consider as a uncountable noun. Karon she proper, common ba collective ba abstract noun hishebe use hoyni. Next, the young man is joining the navy. Eta ekhane navy ta uncountable noun. Okay. Next, the navies of the USA are very powerful. Ekhane navies je uncountable noun ta seta kibhabe use hoyeche, কমন নাউন, তাই এটা এখানে কাউন্টেবল নাউন. থ্যাংক ইউ ফর দিস স্লাইড. আই হোপ আজকের এই ক্লাসের পরে তোমরা নেক্সট যখন ওই প্রপার নাউন বা কমন নাউন নিয়ে ডিসকাস করবে অবশ্যই কোনো প্রবলেম থাকবে না. ওকে, তো আজকের এই ক্লাসে আমরা পার্সো স্পিচ ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করলাম উইথ নাউন. নেক্সট আরো কয়েকটা পাশাপাশি ক্লাস থাকবে, আমি রিকোয়েস্ট করছি টু ওয়াচ দিস ক্লাসে, সেখানে আমরা পার্সো স্পিচের বাকি ডিভিশন গুলা, মানে আজকে আমরা পার্সো স্পিচ, নর্মালি পার্সো স্পিচ আর এইট, নো উই আই হ্যাভ ডিসকাসড অনলি দ্য ফার্স্ট পার্ট নাউন, রিমেনিং হোয়াট আর লেফট, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন. সো কিপ ওয়াচিং মাই ক্লাসেস, সেই ক্লাসগুলোতে আমরা পার্সো স্পিচের বাকি সাতটা ডিভিশন ইনক্লুডিং দেয়ার ডেফিনেশন, এক্সাম্পলস অ্যান্ড অল দ্য থিংস আই এম গোয়িং টু ডিসকাস. দ্যাটস অল ফর টুডে. থ্যাংক ইউ, কিপ ওয়াচিং বন্দে ত্রিপুরা চ্যানেল ক্লাসেস.